नमस्कार केटामान गुरुत्वपूर्ण न्यूज लैसो आज भिडिओटित और ये न्यूज कटा राज्य सको नागरिक जाना अतिक दरकारी तो आपल न्यूज कटा अति मनोजोगे शुनी थक और अति मनोजोगे अपना चाहिए तैयार गोटे न्यूज लाभ पड़े भिडिओटर जरिए जो ये न्यूज कटा अपना भल पाए लाइक शेयर और यह मिन्टु आसाम टेक्निकल चेनेल तो सबसक्राइब कर रखे एनेजब डेली पाई प्रथम तो एक गुरुत्वपूर्ण खबर लैसो जिस बैंक एकाउंट आसे बृहत् खबर आधार कार्डर सहित बैंक एकाउंट 31 मार्च 2021 भर लिंक कर बाध्यतमूलक हम वित्तमंत्री बैंकक दिले निर्देश वित्तमंत्री आज सको बैंक निर्देशना जारी कर और क्यों सको बैंक एकाउंट मार्च 2021 भर आधार कार्डर सहित संयोजित हम लगे वित्तमंत्री यह विषय अवगत करिसे आई बी एर वार्षिक सभा एखन वित्तमंत्री निर्मला सीतारमण आज बैंकबूरक निश्चित करे सको संश्लिष्ट बैंक एकाउंट 31 मार्च 2021 भर आधार कार्डर नम्बर सहित संयोजित कारण एवं बहुत एने बैंक एकाउंट आसे जैक आधार कार्डर सहित संयोजित करा ना बैंकबूरक 2021 मार्चर भर सको बैंक एकाउंट आधार कार्डर सहित संयोग निर्देश दिया तो बैंकबूर बैंक एकाउंट आधार कार्डर सहित संयोग निर्देश दी और कैसे डिजिटल परशोध उदगनी दी लगे और अति कमे नगद लेनदेन परामर्श निर्मला सीतारमण कैसे जो यू पी आई आधारित परशोधक उदगनी दी लगे यू पी आईर सहित रूपे कार्ड व्यवहार ऊपर गुरुत आरोप बैंकबूर कार्डर प्रयोजन हवा सकक रूपे कार्ड प्रदान कैसे जाते अलग हम रूपे कार्ड व्यवहार कर अलग डिजिटल है आन द्वित खबर लैसो पेन्शनर सकर भल खबर लाइफ सार्टिफिकेटर बैंक नगले हम जदि आपुनी एजन अवसरप्राप्त वृद्ध कर्मचारी और खोज काढ़ अक्षम तेन्ते पेन्शन प्राप्त जिमान प्रमाणपत्र आतंकित हर प्रयोजन ना आपनर एटा फोन पोस्टमेने घरते बनाय दिब पेन्शनर जीवन प्रमाणपत्र कोरोना भाइरस महामारी सरकारे ज्येष्ठ नागरिकर नियम शिथिल करिसे सरकारे कैसे जे सको पेन्शनरे एक बछर 1 नवेम्बरपर 31 डिसेम्बर भर जिको समय जीवन प्रमाणपत्र दाखिल पारे केन्द्रीय मंत्री जितेन्द्र सिंह यह विषय अवगत करिसे एचियरपर जीवन प्रमाणपत्र पाबले वृद्ध सकले डाक कार्यालय नागे भारतीय डाक परिषद बैंके गृह प्रवेशिकाधिकार सुविधा प्रदान कर पोस्टमेन सहित जोाजोग कर तार पिछते पोस्टमेनजने संश्लिष्ट व्यक्ति घर उपस्थित हम और डिजिटल जीवन प्रमाणपत्र बनाय दी घरते मात्र 5 मिनट जीवन प्रमाणपत्र केन्द्र सरकार राज्य सरकार और अन्य सरकारी प्रतिष्ठान पेन्शनरबूरे यह सेवा लाभ पे आपनर एटा फोन पोस्टमेने घर मात्र 5 मिनट बायोमेट्रिक जीवन प्रमाणपत्र जारी केवल 70 टका परशोध लगे जीवन प्रमाणपत्र प्रयोजन आधार नम्बर पेन्शनर सकर आधार नम्बर थकते पीपीओ नम्बर मोबाइल नम्बर तो डाक कार्यालय थको पोस्टमेने आधार जुगे डिजिटल जीवन प्रमाणपत्र जारी पेन्शन जारी कर संश्लिष्ट विभाग बैंक सहित स्वयंक्रिय आपडेट कर आनते मुख्यमंत्री सरबानंद सोनोवाले दीपावली बजार कर निूजटर पोहर उत्सव दीपावली उपलक्षे बजार गल मुख्यमंत्री पथर का दुकान हजार बीजार माटिर चाकी मुख्यमंत्री कनभय रलहि माटि चाकी बिक्री थका लोक तार पास मुख्यमंत्री आग बाढ़ गल एन दुकान सुदिले माटिर चाकर दाम कि विक्रेताजन मुख्यमंत्री देखी बड़ बेसि आचरीत नहल अवश्य नमस्कार दी मुख्यमंत्री स्वागत जानाले विक्रेताजने कले यू 120 टका और आन तो 120 टका मुख्यमंत्री दोकानीजनक 120 टकिया 100 टा चाकी और 200 टकिया आन 100 टा चाकी दीबले गले मुख्यमंत्री आको सुदिले यू 200 टका तार पिछत पीछ जेपत हाथ भराय उलियाले मानी बेग हाथ टकाल मुख्यमंत्री सजू हल चाकी किनिबलै मुख्यमंत्री तार मजते सुदिले आपनार घर कत चाकी भराय मुख्यमंत्री हाथ दिले दोकानीजने काहते थियो होय रोय थाकिल पीजुस हजरीका
मुख्यमंत्री प्रथम ठेरुगेरु होइसिल तार पासत हातेरे लले साकिखिनि काखर आन दोकानिरो खबर लले मुख्यमंत्री तार पासते संवाद माध्यमक कले स्थानीय लोके प्रस्तुत करा माटिर साकि क्रय करी मय खुशी होइसु आनते अयोध्या दीपावली 5.86 लाख माटि साकि जलाय गढ़िले गिनीज वर्ल्ड रेकर्ड दीपावली उपलक्षे सजाय पराय तोला हैछे अयोध्या एबार पिछे दीपावलीत अयोध्यात गड़ा हल एक अभिलेख गिनीज वर्ल्ड रेकर्डत नाम आहिल अयोध्यार कियनो सारजु नदीर परत जलवा हल एकेलगे 5.84 लाख माटि साकि उत्तर प्रदेशर मुख्यमंत्री योगी आदित्यनाथर उपस्थितित शुक्रबारे पोहरर एई उत्सव उद्यापन करे अयोध्या बाखिए इफाले मुख्यमंत्री गराके हांगबारिकर आगत कय जे आमि कोविड-19र सकलो गाइडलाइन मानिहे दीपावली उद्यापन करिछु आरो आन्तु खबर लै हिसु हठात हिमन्तर प्रशंसात पंचमुख सांसद अजित भुया किन्तु किय हठात मन्त्री हिमन्त विश्व शर्माक प्रशंसारे उपसाय पेलाले राज्यसभार सांसद अजित कुमार भुयाय শুকুরবারে গুয়াহাটির বড়া সার্ভিসস্থিত আঞ্চলিক গণমোর্চার কার্যালয়ত এক সংবাদমেল সম্বোধন করে হিমন্ত বিশ্ব শর্মার প্রশংসাত পঞ্চমুখ হয়ে পড়ে ভূয়া সংবাদমেলত তেও কয় হিমন্ত বিশ্ব শর্মায় আধ্যাত্মিকতার কথা বেশিকই কয় অসমে বহুদিনের মূরত হিমন্ত বিশ্ব শর্মার দরে নৈতিকতা বিশ্বাসী সত্যবাদী এগারী দুর্নীতিমুক্ত নির্মল চরিত্রের নেতা বিচারি পালে তেও বিধায়ক হওয়ার পর মন্ত্রী হওয়ালেক যদি চাও আগর মন্ত্রী বিধায়ক সকল তল পড়ছে দুর্নীতির প্রশ্ন তেও একেবারে দুর্নীতিমুক্ত হিমন্ত বিশ্ব শর্মার দরে আদর্শবাদী স্পষ্টবাদী অন্য কোনো নাই কিন্তু কেউ এনেদরে হঠাৎ গালি পাড়ি থাকা মন্ত্রীগীর প্রশংসা শুনা গল অজিত ভূঁয়ার মুখত উল্লেখযোগ্য যে কিছুদিন পূর্বে প্রতাপী মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায় ভাষণ প্রসঙ্গত হালধিয়া সাংবাদিকতার ধারার প্রবর্তক বলে কটাক্ষ করেছিল সাংসদ অজিত ভূঁয়াক তার প্রতিক্রিয়া প্রকাশ করবলৈ গৈ মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাক এক প্রকার তুচ্ছ তাচিল্য করিলে সাংসদ গৰাকীয়ে সংবাদমেলৰ জৰিয়তে হিমন্তক নমস্কাৰ জনালে সাংসদ অজিত ভূঁয়াই ইপিনে কেইবছৰমান পূৰ্বে হিমন্ত বিশ্ব শর্মার গ্ৰন্থ উন্মোচনী সভাত আমন্ত্ৰিত অতিথি হিচাপে উপস্থিত থকা সাংসদ অজিত ভূঁয়াক আপোচহীন সাংবাদিক আখ্যা দিছিল বুলি কোৱৰাই দিয়ে ভূঁয়াই ইপিনে বিজেপির মন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মায় তেওঁক ব্যক্তিগত আক্রমণের লক্ষ্য করে লওয়ার কারণ ব্যাখ্যা করে অজিত ভূঁয়াই ভূঁয়াই কয় তেওঁ মোক ব্যক্তিগতভাবে আক্রমণ করার এটাই কারণ কিয়নো মই বিরোধীর ঐক্যর কারণে চেষ্টা করছো এই কথায় বিজেপিক আতঙ্কিত করেছে হালধীয় সাংবাদিকতার প্রতি বিতুষ্ট হয়ে নিজের বাতরি কাকত খুলি লৈছে টিভি চ্যানেল খুলি লৈছে তাত নিজে সুস্থ সাংবাদিকতা করে আছে তেওক নমস্কার জানাইছো এনেদরে এতিয়া নির্বাচন চাপি অহার লগে তুঙ্গত উঠিছে শাসক বিরোধীর বাকযুদ্ধ আনহাতে এটা গুরুত্বপূর্ণ খবর লৈ আহিছো ভারতত স্থাপন হব বিশ্ব পরম্পরাগত দরব কেন্দ্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা পরম্পরাগত দরবর গবেষণা আর সজাগতার বাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় ভারতত বিশ্ব পরম্পরাগত দরব কেন্দ্র স্থাপন করব বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুরব্বী টেড্রোস আদানমও এই কথা সদরি করে পরম্পরাগত দরবর বিস্তারমুখী যাত্রার বিকাশের বাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থায় দেশবরের পরম্পরাগত দরবক লৈ থকা নীতির প্রতি সমর্থন আগবাব যাতে জনসাধারণে এখন স্বাস্থ্যসন্মত পৃথিবীত বাস করব পারে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুরব্বী গৰাকীয়ে এইদরে কয় উল্লেখযোগ্য যে বিশ্ব স্বাস্থ্য সংস্থার উপরেও ভারতের স্বাস্থ্য মন্ত্রালয়ও দেশত পরম্পরাগত দরবর বিস্তার উপর গুরুত্ব আরোপ করেছে ভারতত প্রাচীন কালের পর পারম্পরিক আয়ুর্বেদ চিকিৎসা বহুলভাবে প্রসারিত হয়েছিল আর জনসাধারণের মাজত পরম্পরাগত চিকিৎসার বিশ্বাস আর সুফল দুটাই আছিল আনহাতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মুরব্বী টেড্রোস আদানমও করোনার ভ্যাকসিন কোভাক্সকর নির্মাণের ক্ষেত্রত ভারতে দেখুয়া সহযোগিতার বাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীক উচ্চ প্রশংসা করেছিল আর আন একটা গুরুত্বপূর্ণ খবর লৈ আহিছো আদাযুক্ত চাহ খাই ভাল পায় নেকি সাবধান অজানিতে মাতি নিছে বিপদ ক্লান্ত ভাব দূর করবলৈ বা সর্দি মূরর বিষ হয়ে থাকলে একাপ আদা দিয়া চাহ খালে ভাল লাগি যায় আনকি ঠান্ডার দিনের সন্ধ্যা সকলে একেলগে বহি একাপ আদা দিয়া চাহ খাওয়াটো বহুতরে অভ্যাস বিশেষজ্ঞর মতে শরীরের বাবে অত্যন্ত উপকারী এই হার্বেল চাহ ডিঙের সমস্যা মূরর বিষ আদি বিভিন্ন সমস্যারপর উপশম লাভ করা যায় আদা দিয়ে চাহ খায় কিন্তু অত্যাধিক পরিমাণে আদা চাহ খালে হব পারে বিপদ শরীরত দেখা দিব পারে একাধিক সমস্যা রক্তচাপ হ্রাস করে একাধিক সমীক্ষা আর গবেষণাত প্রমাণিত হয়েছে যে আদা খালে ব্লাড প্রেসার কমে যায়
যার উচ্চ রক্তচাপৰ সমস্যা আছে তেওঁলোকৰ বাবে ই উত্তম। কিন্তু যার প্রেসার লো বা নর্মেল তেওঁলোকে অত্যাধিক পরিমাণে আদা চাহ খাব নালাগে। প্রতিদিনে অত্যাধিক পরিমাণে আদা চাহ খালে শরীর দুর্বল হয়ে পড়িব পারে, ডায়রিয়া হব পারে। অত্যাধিক পরিমাণে আদা খালে শরীরের হজম সংক্রান্তীয় নানা সমস্যায় দেখা দিয়ে, ঘনে ঘনে শৌচ হব পারে, শরীর দুর্বল হব পারে আদা চাহ খালে, আর রক্তক্ষণের কারণ হব পারে আদা চাহ আদাত এন্টি প্লেটলেট উপাদান থাকে। নসরু বা লঙর সহিতে যদি অতিরিক্ত পরিমাণে আদা খোয়া যায় তেন্তে শরীরত রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। হার্টবার্নের কারণ হব পারে আদা চাহ শরীরত এসিড রিফ্লাক্সর মাত্রা কমাই দিয়ে আদায়। এয়া বহুত পরীক্ষাত প্রমাণিত হয়েছে। কিন্তু লগতে অন্যান্য সমীক্ষায়ও দাবি করে যে অতিরিক্ত পরিমাণে আদা খালে কেতিয়াবা হার্টবার্ন হওয়ার সম্ভাবনা থাকে। গর্ভবতী মহিলার বাবে বিপদর কারণ হব পারে আদাযুক্ত চাহ। মনত রাখিব যে প্রয়োজনতকৈ অধিক আদা গর্ভপাতর কারণ হব পারে। সাধারণতে দিনে 1500 mg পরিমাণের আদা খোয়ার পরামর্শ দিয়ে বিশেষজ্ঞয়। কিন্তু ইয়াতকৈ অধিক পরিমাণে আদা খালে গর্ভবতী মহিলার বাবে বিপদ হব পারে। গবেষণায় কৈছে যে চুলির বৃদ্ধিত বাধা দিয়ে আদায়। এই গবেষণায় কৈছে যে যদি প্রচুর পরিমাণে চুলি সরার সমস্যা আছে তেন্তে আদা খোয়া কমাব লাগে, কারণ আদাত থাকা উপাদানে চুলির বৃদ্ধিত বাধা দিয়ে। আর আনটো গুরুত্বপূর্ণ খবর লই আহিছো দীপাবলী উৎসবত লবলগিয়া কেইটামান সাবধানতা। ইয়াতে জনোৱা হৈছে দীপাবলী উৎসবক ভারতের সর্ববৃহৎ মহোৎসব বুলি গণ্য করা হয়। আর এই দীপাবলী উৎসবর দিনটোতে ভগবান শ্রীরাম অযোধ্যালৈ আগমন করেছিল, সেই আনন্দতে দীপাবলী মহোৎসব উদযাপন করা হয়। দিওয়ালী মহোৎসব কেবল আটাইতকৈ ডাঙর উৎসবেই নহয়, এই দিনটোত অশুভ শক্তির ফলত হওয়া বেয়া প্রভাববোর আঁতর করিব পারে। আর আধ্যাত্মিকতার ক্ষেত্রতো দিওয়ালী মহোৎসব সকলোরে বাবে অতি গুরুত্বপূর্ণ। যদি আপনি দিওয়ালী উৎসব সুরক্ষিতভাবে উপভোগ করব বিচারে তেন্তে এই দিনটোতে তলৰ কিছুমান সুরক্ষিত সাবধানতা কেইটামান ব্যবহার করক। ইয়াতে এক নম্বরতে দিয়া আছে দিওয়ালীর উৎসবের দিনত সন্ধ্যা 5 বজার পিছত কোনো নথকা স্থানলৈ না যাব। যদি সম্ভব হয় কোনো নোযোৱা স্থানলৈ এই দিনটোত কটোৱে না যাব। আর 2 নম্বরতে দিয়া আছে যুব শিশু আর গর্ভবতী মহিলা সকলেও দিওয়ালী উৎসবের দিনত বিশেষ যত্ন লব লাগিব। আর 3 নম্বরতে দিয়া আছে দিওয়ালী মহোৎসবত অজ্ঞাত ব্যক্তি এজনের পৰা কোনো মিঠাই পাহৰতেও নলব। আর 4 নম্বরতে দিয়া আছে দিওয়ালী উৎসবত মিঠাই খোৱাৰ এটা পরম্পরা আছে, সেই মিঠাই খোৱাৰ পাছত সন্ধিয়া ঘৰৰ পৰা প্রস্থান নকৰিব। আর 5 নম্বরতে দিয়া আছে যে দিওয়ালী উৎসবৰ দিনা ৰাতি পূজা কৰাৰ পিছত ফুলতো কোনো নথকা ঠাইত না যাব। আর শেষরটো খবর লৈ আহিছো মৰমৰ ছাত্রছাত্রীসকলৰ বাবে। ছাত্রছাত্রীসকল 2021 বর্ষত হবলগীয়া মেট্রিক আর হাই সেকেন্ডারি পরীক্ষাটো বাতিল করে দিয়া হয়েছে। ছাত্রছাত্রীসকল মই তোমালোকক জনাবলৈ বিচাৰিছো এইটো মেট্রিক আর হাই সেকেন্ডারি পরীক্ষাটো অসমত বাতিল করা হোৱা নাই, এইটো ওয়েস্ট বেঙ্গলত বাতিল করা হয়েছে। মমতা বেনার্জিয়ে 2021 বর্ষর মেট্রিক আর হাই সেকেন্ডারি পরীক্ষাত সকল ছাত্রছাত্রীকে পাস করাই দিয়া হব। ছাত্রছাত্রীসকল তোমালোকক আকৌ এবাৰ কৈছো এইটো অসমত নহয়। যদি অসমতো মেট্রিক আর হাই সেকেন্ডারি পরীক্ষাটো বাতিল করা হয় বা সকল ছাত্রছাত্রীকে এনেই পাস করাই দিয়ে তেন্তে তোমালোকে ভাল পাবা নে বেয়া পাবা এই ভিডিওটির কমেন্ট বক্সত কমেন্ট করবলৈ নাপাহৰিবা। তো ছাত্রছাত্রীসকল আজির ভিডিওটি ইমানেই আছিলে। ধন্যবাদ। জয় আই অসম।